দিস ইজ হুগলা। এই যে দেখেন হুগলার যে ইনফ্লোরিসেন্স আছে, পুষ্পমঞ্জুরিটা আছে, এই পুষ্পমঞ্জুরিটাকে ভেঙে ওইখান থেকে এইগুলি পাওয়া যায়। এই যে দেখুন কি চমৎকার, এই যে পুষ্পমঞ্জুরিটা ভাঙছি আমি, এই যে হুগলার পুষ্পমঞ্জুরিটা ভাঙলে ঠিক এই যে এরকম একদম তুলার মতো পাওয়া যায়। যাই হোক, এটাকে তুলা হিসাবেও ইউজ করা যায়। ইনফ্লোরিসেন্সটা যখন কচি অবস্থায় থাকে তখন এই টাইফা এলিফেন্টিয়ানার পুষ্পমঞ্জরি থেকে যে, অর্থাৎ ফুল থেকে যে পরাগরেণুটা বের হয়, এই পরাগরেণুটা রান্না করে খাওয়া যায়, পায়েস হিসাবে রান্না করে খাওয়া যায়। এই যে দেখেন কি চমৎকার। হুগলা টাইফেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটি আমাদের দেশে জলাশয়ের পাশে, নদীর ধারে, বিশেষ করে দক্ষিণবঙ্গ অর্থাৎ বরিশাল, খুলনা, বাগেরহাট এবং নোয়াখালীর লক্ষ্মীপুর অঞ্চলে নদীর তীরবর্তী এলাকায় এটা প্রচুর জন্মে। এবং এইটার পাতা দিয়ে আমাদের দেশে মাদুর তৈরি করা হয়। অর্থাৎ আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম, তখন আমরা যখন লেখাপড়া করতাম, তখন আমরা মাদুরে বসে লেখাপড়া করতাম। এবং বাড়িতে কোনো মেহমান বা অতিথি আসলে তাকে মাদুর পেতে দেওয়া হতো। অনেক সময় এই হুগলা থেকেও তৈরি করে মাদুর পেতে দেওয়া হতো, অথবা অনেককে বিভিন্ন রকম উপকরণ দিয়ে তৈরি করা মাদুরে বসতে দেওয়া হতো। এখন দিন পাল্টেছে, এখন আর সেই মাদুর নেই। যদিও মাদুর নেই, কিন্তু হুগলা তো আর শেষ হয়নি। হুগলা এখন আমাদের দেশের অর্থাৎ বিভিন্ন জলাশয়ে প্রচুর জন্মে। তবে হুগলার ব্যবহারটা আমাদের দেশে তেমন নাই সেটা বলা যাবে না। বিশেষ করে লক্ষ্মীপুর অঞ্চলের মানুষজন এই হুগলার পাতা, অর্থাৎ হুগলার পাতাটা হচ্ছে এই যে এটা বেশ মোটা হয় এবং লম্বা, বেশ শক্ত। এই হুগলা পাতা দিয়ে মাদুর তৈরি করে, এবং এই হুগলা পাতা দিয়ে একটা আঁশ হয়, সেই আঁশ দিয়ে রশি তৈরি করে তারা বাজারে বিক্রি করে স্বাবলম্বী হচ্ছে। এই হুগলা থেকে অনেক অর্থকরী ফসল হিসাবে, অর্থাৎ হুগলা অর্থকরী ফসল হিসাবে তারা অনেক অর্থ উপার্জন করছে। তবে হুগলার তৈরিকৃত মাদুর এবং হুগলা থেকে তৈরিকৃত বিভিন্ন রকমের তৈজসপত্র এবং অর্নামেন্টাল কিছু জিনিস তৈরি করে বিদেশে রপ্তানি করা যাবে। এছাড়া আমাদের দেশে বালিশ তৈরিতে, তুষক তৈরিতে হুগলার যে পুষ্পমঞ্জরিটা আছে, এই পুষ্পমঞ্জরিটা শুকিয়ে ওইটার থেকে যে প্রাপ্ত তুলার মতো যেটা পাওয়া যায়, এটা দিয়ে যদি আপনি বালিশ এবং তুষক তৈরি করেন তাহলে সেটাও বেশ সুন্দর হবে। তবে আজকাল এটা এই এই জিনিসটা সকলের ভাবা উচিত। তো হুগলা নিয়ে আপনাদের সাথে কথা বললাম। হুগলা খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। হুগলার যে মূলটা হয়, রাইজোমেটাস রুট হয় এটার, এই রাইজোমেটাস রুটটা নিয়ে অনেকে এটাকে পিষে তারপর এটার থেকে এক ধরনের পায়েস তৈরি করে খাবার রান্না করে খায়, এবং সেটা সুস্বাদু হয়। যার যার চাহিদা মতো সেটার মধ্যে মিষ্টি যোগ করে অথবা মিষ্টি ছাড়া যে যেভাবে পছন্দ করেন সেটাকে রান্না করে খেতে পারেন। বেশ সুস্বাদু একটা খাবার হয়। তো আপনাদেরকে অনেকেই হয়তো হুগলা দেখেছেন, তবে বিশেষ করে যারা ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ এই অঞ্চলের মানুষ, অর্থাৎ আমি ওই অঞ্চলের মানুষ হিসাবে আমি হুগলাটা কম দেখেছি। তবে আমার যেহেতু গাছপালা নিয়ে আমার পছন্দ এবং গাছপালা নিয়ে আমি কাজ করি, সেই সুবাদে হুগলাকে আমি আগে থেকেই চিনতাম, আগে থেকেই জানতাম। তো অনেকেই হয়তো হুগলা গাছ দেখেননি, আজকে দেখাতে পেরেছি যাদেরকে, তারা নিশ্চয়ই উপভোগ করেছেন। এই হুগলা থেকে আমরা চাইলে বিভিন্ন রকমের অর্নামেন্টাল জিনিসপত্র তৈরি করতে পারি, মাদুর তৈরি করতে পারি, ঘরের বেড়া তৈরি করতে পারি, ঘরের পার্টিশন তৈরি করতে পারি, ঘরের সিলিং তৈরি করতে পারি হুগলা দিয়ে। এগুলো বেশ অর্থকরী একটা উদ্ভিদ, এবং এইগুলা বেশ দামি হবে তখন, অর্থাৎ খুব ফেন্সি হবে, অর্থাৎ খুবই কারুকাজ খচিত করা যাবে হুগলা দিয়ে। তো সবাইকে আজকে এই জিনিসটা দেখালাম, আশা করি আপনারা উপভোগ করেছেন। একটা বিষয় বলে রাখি, যে যেখানে যে অবস্থায় আছেন বৃক্ষরোপণ করতে চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের জন্য উপভোগ্য ছিল, ইনফরমেটিভ ছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।